আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা এসেছি নোয়াখালীর ব্যায়ামগঞ্জ উপজেলার শরীয়ত ডেইরি অ্যান্ড পোল্ট্রি ফার্ম। এই ফার্মে মূলত কোরবানির জন্য কিছু গবাদি পশু লালন পালন করা হচ্ছে। এখানে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে খড়, কাঁচা ঘাস, ভুসি এগুলোর মাধ্যমে গরুগুলোকে মোটা তাজাকরণ করা হচ্ছে। বর্তমানে একটু বিজি আছে বুঝছেন। শরীয়ত ডেইরি ফার্ম ও পোল্ট্রি ফার্ম মূলত 2021 সালে প্রতিষ্ঠিত হয়। এটি মূলত গাবুয়া থেকে প্রায় 1.5 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। আপনারা যদি কেউ সরাসরি গরু কিনতে চান তাহলে এখানে আপনারা আসতে পারেন এবং এখানে লাইভ ওয়েটের মাধ্যমে বিক্রির ব্যবস্থা আছে। এখানে প্রতি কেজি ষাঁড় গরু 480 টাকা এবং বলদ গরু 500 টাকা মূল্যে বিক্রি করা হয়ে থাকে। বেশি করে আমাদের এই ফার্মটার এখানে উন্নত মানের গাভী আছে, সার আছে, তারপর আমরা কোরবানি উপযুক্ত গরু এগুলা বিক্রি করি। এগুলো প্রতিষ্ঠানের মালিকের নাম আবুল কালাম মন্ত্রী, উনি আমার সম্পর্কের মামা হয়। আমরা লাইভ ওয়েটের মাধ্যমে সারগুলা বিক্রি করি। সার আছে, আবাল আছে। এগুলা সারের ক্ষেত্রে আপনার 480 টাকা আর আবালের ক্ষেত্রে 500 টাকা, যে বলদ যেটাকে বলে আর কি। ঠিক আছে, টোটাল এগুলা ছাড়া এটার পাশাপাশি আমাদের উন্নত জাতের দেশি গরু আছে, ওগুলো আমরা লাইভ ওয়েটে 510 টাকা করে সেল করি। এখন 8 মন থেকে 9 মন, এটার দাম 3 লাখ টাকার মতো। তারপরে কেজি বিক্রি করা হয় 480 টাকা, 500 টাকা। এটা 11 মনের মতন হইব। এটা 3,30,000 টাকা। আর বিক্রি করা হইতেছে 480 টাকা সার গরু। আর এমনি আবালের বিক্রি করা হচ্ছে 500 টাকা। দেখি নিতে পারেন। আচ্ছা, এটা এমনি কি কি খাওয়ান এটাকে? এটাতে ভুসি খাওয়াই, কাঁচা ঘাস খাওয়াই, শুকনো ঘাস খাওয়াই। আমাদের নিজস্ব খামার, আমাদের এখানে অনেক লোক কাজ করে, এগুলো খুব যত্ন সহকারে এগুলো লালন পালন করে। ইনশাল্লাহ আমাদের গরুগুলো অনেক সুস্থ সবল, দেখতে অনেক সুটেবল। আর আমাদের এছাড়াও এই পাশাপাশি আমাদের অনেক বেশি গরু আছে। আমরা এবারে সবগুলোই আমরা রাখি কাস্টমারের সুবিধার্থে। আমরা মূলত দুধ বিক্রি করি, দেশি দুধ বিক্রি করি। এগুলো মিলে আমরা মূলত প্রতিষ্ঠানটা চালাই। সাড়ে 6 মন, এটার দাম পড়বো 2,20,000 টাকার মতন। তারপরে এটা কেজিতে বিক্রি করা হয় 480 টাকা, 500 টাকা। যদি নিতে পারেন আর 3.5 টাকা করিয়া নেবেন। বিভিন্ন জাতের গরু আছে, যেটা পছন্দ এটা নেবেন। ভাই 8 মনের গো, এটার দাম পড়বে ধরেন না 2,50,000-550,000 মতন পড়বে। আর
কেজিতে বিক্রি করা হয় 480 টাকা আর 500 টাকা। আচ্ছা, এটার খাওয়ান কি মূলত? খাওয়ায় বসিয়ার ফিট আর কাঁচা ঘাট আছে, কাঁচা ঘাট শুকনো। হলস্টিয়ান ফ্রিজিয়ান এটা হচ্ছে 7 মণ থেকে 7.5 মণ হইব। এটা আমাদের ধরেন 2,25,000 থেকে 30,000 টাকা উঠবে। আর কেজিতে বিক্রি করা হয় 480 টাকা, 500 টাকা। আর যদি সার্ভিস নিতে পারেন আর দেখে নিতে পারেন, টিয়া নিলে টিয়া নিতে পারবেন, আর কেজিতে নিলে কেজিতে নিতে পারবেন। এটা হচ্ছে কালো গরু, এটা ধরেন 7.5 মণ হইব। এটা 35 থেকে 40,000 টাকা। তারপরে কেজিতে বিক্রি করা হয় 480 টাকা আর 500 টাকা। কেজিতে নিলেও নিতে পারবেন, আর ঠিয়া নিলেও নিতে পারবেন, সমস্যা নেই। আর দেখি সার্ভিস দিয়ে নিতে পারবেন। এটা এবার 8.5 মণ, এটার দাম হইব 2,50,000 টাকা। আর যদি কেজিতে বিক্রি কিনতে হয় তাহলে হইব 480 টাকা আর 500 টাকা। আমাদের বিক্রির পাশাপাশি এগুলো আগামী বছরের জন্য আমরা এগুলো রেডি করতেছি। এগুলো স্টার ফিজিয়ান, এগুলো হচ্ছে বাছুরগুলো আর কি। এগুলো 1 বছর হয়ে গেছে, মেবি আগামী বছর এগুলো আমরা বিক্রির যোগ্য। দেখো ওদের খাওয়া আপনার উন্নত মানের খাবার, আর প্রাকৃতিকভাবে আমরা খাওয়াচ্ছি ওদেরকে আপনার ঘাস, সবুজ ঘাস। আর চলতেছে আগামী বছর আপনারা যারা কিনবেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এগুলো আমরা আগামী বছর সেল করবো আর কি। প্রিয় দর্শক বন্ধুরা, শরীয়ত ডেইরি ও পোল্ট্রি ফার্মে আপনারা মূলত হলিস্টিয়ান ফ্রিজিয়ান কিছু গরুর পাশাপাশি দেশীয় জাতের কিছু গরু পাবেন। এখানে আপনারা এসে সরাসরি লাইভ স্কেলের মাধ্যমে গরু কিনতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের আয়োজন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।